এরকম দাঁড়িয়ে থাকা মানে কিন্তু ইটস নট এ ম্যাটার অফ জোক। সো ইচ্ছার সাথে সাথে ওই যে বললাম নিজেকে গড়ে তুলতে হবে। তোমার ইচ্ছার সাথে যেন তোমার শরীর তোমাকে সাপোর্ট করে, সেই জায়গাটা গড়তেই হবে। থেকে দেখাচ্ছে কলকাতা আর 214 কিলোমিটার। আর আমাদের ফার্স্ট টোল যাওয়ার পথে টুয়ার্ডস কলকাতা প্রথম আসছে। আর এই আমরা জলেশ্বর বাইপাস ধরলাম, ওয়েস্ট বেঙ্গলে ঢুকলাম বেলদাতে। আর এই জায়গাটাকে দাঁতন বলা হচ্ছে। তো আমরা এবার ওয়েস্ট বেঙ্গলে এন্ট্রি করে গেলাম। আর এখানে আমাদের সম্পূর্ণ চেকিং চলে এখান থেকে। তো মর্নিং এভরিওয়ান, আমি এখন পান্থনিবাস থেকে বেরোচ্ছি। আর লাস্ট ভিডিওতে তোমরা যেটা দেখেছো চাঁদিপুর এখানকার সি বিচ প্লাস পান্থনিবাসে থাকার এক্সপিরিয়েন্স অ্যান্ড পঞ্চলিঙ্গেশ্বর এই সব কিছুই তোমরা দেখেছো। তো আজ আমি ভিডিওটা দেখাবো। জেনারেলি সবাই তো বাড়ি থেকে ট্যুরিং স্পট আসার ভিডিও করে, তো আজ আমি ট্যুরিং স্পট থেকে বাড়ি ফেরার রাইডিং এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। তো জুড়ে থাকো আমার সাথে, আশা করি ভালোই লাগবে। অ্যাকচুয়ালি গুগল বাবাজিও কথা বলছেন, কারণ ওনাকে ছাড়া তো আমার পক্ষে করা সম্ভব না কিছু। তো উনি বলছেন বাঁ দিকে যেতে, তো ওনার কথা মতো এগিয়ে চললাম। ওকে, তো দেখতে থাকো। দেখাচ্ছে কলকাতা 245 কিলোমিটার এখনো, আর রানীগঞ্জ 287, খড়গপুর 115, আর হলদিয়া 222। আর চকচকে রোদ, ঝকঝকে তকতকে ওয়েদার। বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। খুব সুন্দর কাটলো দুটো দিন। আর তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওগুলো, আর আশা করব তোমরা কোনো না কোনো দিন তোমাদের রাজাবাবুকে নিয়ে ঠিক এরমভাবে লং ড্রাইভ চাঁদপুর বলো, চাঁদিপুর বলো, বা বিচ ক্যাম্প যেগুলো আছে আরও, সেগুলো এক্সপ্লোর করতে বেরিয়ে পড়বে। অবশ্যই ভালো লাগবে। একটা দুটো দিন নিজের বন্ধু বান্ধব স্বজন এখানে এসে সময় কাটাতেই পারো তোমরা। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানকার যেটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে এখানকার ন্যাচারাল বিউটি কিন্তু দারুণ। একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে কি তোমার, হ্যাঁ হয়তো সেই দীঘা পুরীর মতো সেই ঢেউ নেই, তবে একটা নির্জন জায়গাতে একটা নিরিবিলি পরিবেশে এক দুদিন সময় আরামসে কাটানো যায়। আমার তো দারুণ লাগলো এবং আমি আগামী দিনে আবার আসবো। এখানে দেখো রানীগঞ্জ 267 কিলোমিটার দেখাচ্ছে, কলকাতা 225, খড়গপুর হচ্ছে আর 95 কিলোমিটার, আর হলদিয়া তো 225। তো হাইওয়েতে গাড়ি চালানোর প্রবলেম কিছু নেই, মানে যারা নিউ রাইডার তাদের রেসপেক্টে বলছি। শুধু একটু সচেতনতা অবলম্বন করলেই তুমি হাইওয়েতে আরামসে গাড়ি ক্রুজ করতে পারো। কারণ এখানে গাড়ির সংখ্যাটা হয়তো অতটা বেশি থাকে না, তবে ওই স্পিড কন্ট্রোলটা হচ্ছে মেন। তুমি যে স্পিডে যাবে তোমার আশেপাশে গাড়ি হয়তো সেই স্পিডে নাও যেতে পারে, তো সেই জায়গাটা তোমাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বাকি এভরিথিং ইজ পারফেক্ট এবং খুব সুন্দর রাইড হয়। আর আজ তো ওয়েদার দেখছি যথেষ্ট ভালো আছে, বৃষ্টির পূর্বাভাস এদিকে এখন কোনো সম্ভাবনাই নেই। আমাদের কলকাতাতে কি হচ্ছে আমি জানি না, ইনফ্যাক্ট জিজ্ঞাসা করিনি অ্যাকচুয়ালি। হোপফুলি সেমই থাকবে। সেই দিন যে কলকাতায় মারাত্মক বৃষ্টি চলছিল আমি সেই মুহূর্তে বুঝতে পারিনি, যেটা আর কিছুক্ষণ পথ চলার পর বুঝে উঠতে পারলাম। আমার আর একটা ট্রিপ আছে, সেটা খুব তাড়াতাড়ি জানতে পারবে, দেখতেও পারবে।
ওটাও ছোটো ট্রিপ, বাট একটা বড় ট্রিপের আগে ওটা একটা ছোটো ট্রিপ করে নেব, তারপর একটা বেশ বড় ট্রিপ আসতে চলেছে। এবং এটুকু বলতে পারি খুব কম সংখ্যক ভিডিওই তোমরা ওই ট্যুরটা দেখেছো এখনও পর্যন্ত। তো সেটার জন্য রেডি থাকো এবং আশা করি খুব সুন্দরভাবে সুন্দর সুন্দর ভিডিও ভিউজ আমি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তো এখান থেকে দেখাচ্ছে কলকাতা আর 214 কিলোমিটার। আর আমাদের ফার্স্ট টোল যাওয়ার পথে টুয়ার্ডস কলকাতা প্রথম আসছে। আর এই আমরা জলেশ্বর বাইপাস ধরলাম। এদিকে চলে যাচ্ছে জলেশ্বর, আর আমরা এদিকে যাচ্ছি টুয়ার্ডস কলকাতা এই ফ্লাইওভার। তো প্রথম টোল আসবে জলেশ্বর। এখনো পর্যন্ত আমরা উড়িষ্যার মধ্যেই রয়েছি। আর রাস্তা দেখো কত সুন্দর। দুদিকে সেই এগেন সবুজ আর সবুজ। আর আজকে তো আকাশ পুরো চকচক করছে। আর আমার জার্নিও সুন্দর, যথেষ্ট সুন্দর। এবার শুধু কিছুক্ষণের জন্য একটা হল্ট, আর হাফ অ্যান আওয়ার লেটার আমি একটা হল্ট নেবো ছোট্ট, একটু জল খেতে হবে। আর একটা কথাই বলবো, হাইড্রেশন ব্যাগ যদি ক্যারি করতে না পারো কোনো ব্যাপার না, চেষ্টা করো একটু জল ক্যারি করার। আর মাঝে মাঝে একটু জল খেতে হবেই, কারণ এরকম 6-7-8 ঘন্টার জার্নি যদি হয় তো 1-2 ঘন্টা অন্তর অন্তর একটু জল খাওয়া উচিত। দেখো, বাইকার হতে গেলে কত কিছু করতে হবে, তার ছোটো ছোটো নমুনা আমি তোমাদেরকে বলি। এরকম 40 ডিগ্রি টেম্পারেচারে জ্যাকেট পরে যে কোনো হল্ট, সে রেলের ট্র্যাকের ধারে সিগন্যালের পাড়েই হোক বা কোনো টারমাক রোডের সিগন্যালেই হোক, 5-10 মিনিট এরকম দাঁড়িয়ে থাকা মানে কিন্তু ইটস নট এ ম্যাটার অফ জোক। সো ইচ্ছার সাথে সাথে ওই যে বললাম, নিজেকে গড়ে তুলতে হবে। তোমার ইচ্ছার সাথে যেন তোমার শরীর তোমাকে সাপোর্ট করে, সেই জায়গাটা করতেই হবে। তবে গিয়ে 100% তুমি তোমার সমস্ত ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে এরকমভাবে পুরো নেচার এক্সপ্লোর করতে পারবে, যেখানে তোমার শরীর তোমার সাথ দেবে। তো এই ছোটো ছোটো উদাহরণগুলোকে কাজে লাগাও, মাইন্ড সেট করো, নিজেকে সেই জায়গায় বসে ভাবতে থাকো যে কী হতে পারে। কারণ এই 40 ডিগ্রি টেম্পারেচারে ঘরে ফ্যান অফ করে খালি গিয়ে থাকলে যে কষ্টটা হয়, এরকম একটা জ্যাকেট পরে এই রোদের মধ্যে দাঁড়িয়ে দেখো। এগেন সিং ইটস নট আ ম্যাটার অফ জোক। চলো এবার হয়তো ট্র্যাক ছাড়বে, আমরা এগোতে থাকি। ওয়েস্ট বেঙ্গলে ঢুকলাম বেলদাতে, আর এই জায়গাটাকে দাঁতন বলা হচ্ছে। তো আমরা এবার ওয়েস্ট বেঙ্গলে এন্ট্রি করে গেলাম আলটিমেটলি। উড়িষ্যাকে বাই বাই, টাটা, আবার দেখা হবে, আবার একটা টাইমে দেখা হবে। এখানে চেকিং হয়, এখানে আমাদের সম্পূর্ণ চেকিং চলে। এখান থেকে নাকা চেকিং চলছে, দেখতেই পারলে। তো ওয়েলকাম ওয়েস্ট বেঙ্গল এগেন, ঘরে ফিরে আসছি আবার একটা নতুন কোনো জার্নিকে মাথায় রেখে। তো সেটা কবে হবে, কি হবে, সবই জানা যাবে। তো ততক্ষণ তোমরা এগেন এই বিউটিফুল রোডটাকে এনজয় করতে থাকো।
আমি একটু জল আর দুটো কলা খেয়ে নিয়েছি। এগুলোই দরকার এইরকম ভরা রোদে ড্রাইভ করলে। কত গাড়ি যাচ্ছে। এরকম একটা ঝলমলে ওয়েদারের মধ্যে দিয়ে যেতে যেতে কখন যে প্রকৃতির প্রকোপে পড়লাম বুঝতে পারিনি। সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল কলকাতাতে, আর আমি আমার গোপ্রোকে ওয়াটারপ্রুফ করতে পারিনি। তো সাডেনলি আমাকে গোপ্রো অফ করতে হয়, যার জন্য আমি এর পরের আর কোনো ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না, সেই জন্য এক্সট্রিমলি সরি। তবে হ্যাঁ, একটা কথা বলার আছে, এই ভিডিওর পরে যে সিরিজটা আসতে চলেছে সেটা একটা ইন্টারন্যাশনাল ট্রিপ এবং যথেষ্ট অ্যাডভেঞ্চারাস একটা ট্রিপ। প্লিজ তোমরা সঙ্গে থেকো, পরের ভিডিওর অপেক্ষা করো আর প্রচণ্ড ভালোবাসা দিও। টিল দেন, টাটা, টেক কেয়ার, স্টে সেফ অ্যান্ড স্টে ব্লেসড।